কত শোনা যাবে মজা খাবার মজা খাবার মজা খাবার মজা খাবার না আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আল্লাহ রাখছে ভালো। কি বিক্রি করতেছেন এগুলো? শোনাবো এর মধ্যে কি কি দিছেন? সব রকমের মশলা দেওয়া আছে। এগুলো খেয়ে মানুষের কোনো সমস্যা হয় না? না সমস্যা নাই। বিক্রি করেন কত করে? ওই 5 টাকা 10 টাকা যাই যেভাবে না। হ্যাঁ শুধু কি ছোলাই বিক্রি করেন? খালি ছোলা বটি বেশি। মানুষজন আসে ভিড়টির করে? হ্যাঁ ভালোই হয়। দিনে বেচায় বিক্রি কেমন করেন? ওই 2000 2500 3000 পর্যন্ত হয়। তাহলে তো মাশাআল্লাহ বেশ ভালোই হয়। হ্যাঁ ভালোই হয়, খারাপ হয় না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না? হ্যাঁ আল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? হ্যাঁ ভাই আছি ভালো। কি খাচ্ছেন এগুলা? এটা ছোলা বুট। এখানে কি নিয়মিত খান? হ্যাঁ নিয়মিত খাই। ভালো লাগে আপনার? হ্যাঁ ভালো লাগে। পেটের কোনো সমস্যা হয় না? না ভাই পেটে কোনো সমস্যা হয় না। ঠিক আছে। ঠিক আছে ভাই ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনি? হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। কি খাচ্ছেন? এটা চলাবো। নিয়মিত খান? জি নিয়মিত খাই। সমস্যা হয় না? না কোনো সমস্যা নেই। স্বাদ কেমন এটার? স্বাদ মোটামুটি ভালো। দূর থেকে যদি লোকজন আসে তাহলে কি খাইতে বলবেন এটাকে? হ্যাঁ জি খেতে বলবো। খাওয়া যায়? আচ্ছা ভাই, ঠিক আছে।
খান কালকে দেখে পারবেন হ্যাঁ তোমার তুলিও ভালো আছে